বুকের বাম দিকে থাকা সেই তুমি। বুকের বাঁ দিকটা সেদিন বড্ড যন্ত্রণা করছিল, তবুও তোমাকে পরাজিত করতে আমার চেষ্টা অক্ষুণ্ণ ছিল না। এখন হয়তো কেউ জানে না আমার হৃদয়ের কান্নাগুলো, নিঃসঙ্গ আমি আর আমার সেই গল্পের সাথীরা। জানো শোনায়, চাঁদনির সেই রাত, উঠোনে শুয়ে তুমি আর আমি চন্দ্রিমার সৌন্দর্য উপলব্ধিরত। ভাবলাম হয়তো তুমি আজও সেই একই কাজে নিযুক্ত। কি বলতো শোনায়, ভাবনাটা হয়তো অন্যায় নয়, কারণ সৌন্দর্যটা বরাবরই তোমার প্রিয় ছিল। পাগল আমি, পাগল শুধু তোমার জন্য। দেখো তো, আজ আমিও সুন্দরের নেশায় মত্ত। নিজের বেজায় শরীরটাকে কি কষ্টই না দিচ্ছি, শুধু তোমাকে পরাজিত করতে। জানি না আর কোনোদিন দেখা হবে কিনা তোমার সাথে। শোনাই, তুমি যে পুরাতন আর আমি নতুন সত্যের সন্ধানে মগ্ন এক সন্ন্যাসী। ভালো থেকো, ভালো থেকো তোমার ভালোবাসার মানুষটিকে নিয়ে। ভালো থেকো, ভালো রেখো, রইব আমি চিরতরে তোমার কাছে। গল্পটা খুব সাধারণ হতে পারত, কিন্তু হয়নি। এই গল্পের কিছু ভূমিকা নেই, কিছু উপসংহার নেই, এক পৃথিবীতে লেখা আছে আর আছে আমরা, ব্যাস এটুকু। আর কিছু হোক বা না হোক, পরের জন্মে তোমায় নিয়ে অনেক গান বাঁধব। সত্যি বলতে এখন অনেক বুঝতে পারি, জানো, তোমার ওই প্রিয় গন্ধটা আজও মাখি। এখন আর ঝক্কি বলে কিছু নেই। কেউ করে না অমন মিথ্যে নালিশ, কেউ করে না অমন মিথ্যে অভিনয়। জানো শোনায়, বড্ড রাগ অভিমান তোমার উপর। শেষের পাতাগুলো এমন বেরঙিন ভাবে লিখতে হবে কখনোই তা ভাবিনি। অনেক না পাওয়া থেকে গেল, অনেক হিসেব নিকেশও বাকি রয়ে গেল। এখন পাতা ঝরা বিষণ্ণ বেলার মতো ফিরে এলেও এক ঝকঝকে ভোরের আলোর সাথে ফিরে আসবো কোনো একদিন আবার, অনেক ভালোবাসা দিতে আর নিতে। দেখো, তখনও তুমি আমায় মনে রাখবে। হ্যাঁ, মনে রাখবে।